হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওতে দেখব কিভাবে ফোনের মধ্যে নিজের পছন্দ মতো রিংটোন সেট করবেন। আমাদের ফোনের মধ্যে কেউ কল করলে ডিফল্ট একটা রিংটোন সেট করাই থাকে। আমরা এখন চাইলে ইনকামিং করলে অন্য কোনো রিংটোন সেট করতে পারবো। আমি একটা অন্য ফোন থেকে এই ফোনে কল দিচ্ছি। কলেজে রিংটোনটা শুনলেন, এটা আগে থেকে ফোনে সেট করা ছিল। এই রিংটোনটা এখন পরিবর্তন করে আমার পছন্দ মতো রিংটোন সেট করে দেখাচ্ছি। এই জন্য সবার প্রথমে সেটিংস অ্যাপটি খুঁজে বের করবেন। সেটিংস অ্যাপটি খুঁজে পেলে অ্যাপটি ওপেন করবেন। এই অ্যাপটি ওপেন করার পর একটা অপশন খুঁজে বের করবেন, সেটা হলো সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন। অনেক ফোনে শুধু সাউন্ডস লেখা থাকতে পারে, আপনি ওই অপশনের উপরে ক্লিক করবেন, অথবা সেটিংসের উপরের দিকে সার্চ বার পাবেন, এখানে সাউন্ড লিখে সার্চ করলে অপশনটি পেয়ে যাবেন। এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে কিছু সেটিং করাই আছে, এগুলোতে হাত দিব না। আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন রিংটোন অপশন, এই অপশনের উপরে ক্লিক করবেন। আমার ফোনে এখন এই রিংটোন সেট করা আছে। আমি চাইলে এখান থেকে ফোনের অন্য কোনো রিংটোন সেট করতে পারবো, যেমন ফাং, এটার উপরে ক্লিক করলাম। এবার যদি এখান থেকে বের হয়ে আসি, তাহলে ফাং রিংটোনটি এখন থেকে কেউ কল করলে বাজবে। আমি যদি নিজের পছন্দ মতো গ্যালারির কোনো রিংটোন সেট করতে চাই, তাহলে অন দিস ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারির সবগুলো অডিও মিউজিক শো হবে। এখান থেকে যেটা পছন্দ হয় সেটার উপরে ক্লিক করবেন। আমি 2 নাম্বার রিংটোনটা রাখছি। এবার যদি ব্যাকে আসি, তাহলে রিংটোনটি সেভ হয়ে যাবে। আবারও যদি ব্যাকে আসি, সেমভাবে নোটিফিকেশনে এই পছন্দের রিংটোন সেট করতে পারবেন। আমি আবারও এই ফোনে কল করছি। তো শুনলেন, আমি যে রিংটোনটা সেট করেছি সেটা এখন বাজতেছে। এভাবে আপনারা আপনাদের ফোনে পছন্দের যে কোনো রিংটোন সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।